উদার দিত সাগর খানো যাইয়া সাগর মাঝে পুরা যাইয়া খানো যাবা পুরা ভিডিও দেখতে থাকো। তো হ্যালো গাইজ, বর্তমান দেখতে পার রাইসকো আবার আমরা মানে গেট অফ ইন্ডিয়া আইসি আর রাইসকো যাইতাম এলিভেন্টা, বুঝছো না বুটে। আর এলিভেন্টা যাইতে কিতা কিতা দেখা যায়, এলিভেন্টার কিতা কিতা দেখা যায় মানে দেখাই আপনারা দেখতে তখন দেখতে পারে মানুষ ফিল যাইতে ভিড় মানে টিকিটও বাবা জানি না জানিয়েন না। এর গতিকে ভিডিও দেখতে থাকো মানে লাস্ট পর্যন্ত এলিভেন্টা যাইতে সাগরে দিকে এই মতো আরব সাগরে দিকে কিতা কিতা দেখা যায়, বুঝছো না দেখাই। আর তারপরে আছে গেট অফ ইন্ডিয়া, গেট অফ ইন্ডিয়া থেকে যাইমু বর্তমান পুরা ভিডিও দেখতে থাকো মানে আইসকে কিতা দেখা যায় এলিভেন্টা যাইতে জাহাজে যাইমু, বড় বড় জাহাজ আছে, জাহাজ দেখো ভিডিও দেখো। বর্তমান আমরা যাই মানে এলিভেন্টা যাইতে মানে এলিভেন্টার টিকিট পাইছি না, এখন তো বুটে ঘুরে যাই আর বর্তমান, বুঝছো না। আর এখন দেখতে পারবে মানে আমরা যাইমু বর্তমানে। তো বিলাল ভাই বহুত কষ্ট মষ্ট করে টিকিট আনছেন গিয়া। বিলাল ভাই টিকিট লইতে কিলা লাগছে? আর এলিভেন্টার তো টিকিট পাবা গেছে না, আরো দিন যাইমু আর আইসকু তো বাস উপরের ভিডিও দেখাইম আমরা লানি কত বিল উগাতে আসলাম, টিকিট পাইছি না। আর এখন ওখানে যাইমু আমরা বর্তমান দেখতে থাকো। বর্তমান ওখানে যাইমু, বুঝছো না নি আমরা ঘুরা এলিভেন্টার তো যাইতে হলো টিকিট পাইছি না। এখন ওখানে ঘুরা যাইমু, যতটা দেখানি যায় দেখাইমু, দেখতে থাকিও ভিডিও পুরা। ও বুট লাগছে আমরা ওখানে যাইমু, বুঝছো না নি। আর সবে দেখতে থাকি ওখানে মানে কিলা লইয়া যাইবো আমরা আধা ঘন্টা ঘুরাইবো আর কি সাগরের মাঝে দেখাইমু। আর কিলা কিলা যাই দেখতে থাকবো। আর ও দেখো টিকিট মানে ওখানে হইলো টিকিট লাস্ট 15 টাকা আধা ঘন্টা। ফাইনালি আমরা উঠে গেছি, দেখতে পারেন মানে বুটে উঠে গেছি। আর এখন আগে যাইবো দেখানি যায় দেখাইমু যা বহুত কষ্ট মষ্ট করে উঠেছি বুটো, বুঝছো না। দেখতে পারে মানুষ কিনা মানুষ যাই দিত যাবা গেছে না। সবচেয়ে বেশি কষ্ট করছেন বিলাল মেয়ের টিকিট আনছেন যেটা না ভর্তি দেখো খালি মানুষ ইভেন্টটা যাইতে। আরও দোকানটা বুটোর ভিতর ওখান দেখো ভিতরে কিলাম মানুষ বর্তমান ভিতরে, বুঝছো না। বিকজ হইল এখানে হইলো ভিতর আমরা বুটোর ভিতর সাইড, বুঝছো না। এখন যাইমু আমরা আগে দিয়ে গিয়া দেখাইমু দেখুন আমরা মানুষ কিলা টিকিট পাইতে না বার চাইতে এখন দেয়ার কিছু ভাই আর দেখতে পারে মানে ওই তো বুট আর এলিভেন্টার থেকে সাগরের মাঝে দেখি আমরা তো আর যাইতাম পারছি না বর্তমান। তো দেখতে থাকো তুমি তাই মানে ও দেখো বুট কিলা বর্তমান সাগরের মাঝে। দেখতে পারা মানে বড় বড় জাহাজ কিলা এই বাটা বাটা এখন জাহাজ পাক্কা দূরে দূরে তাহলে মানে হরু দেখা যায়। আর যদি যাইতে দেখাইলাম যে বান্টা বান্টা এখন জাহাজ। পানির ঢেউ দেখায় কি হিসাবে পানির ঢেউ দেয়। বর্তমান মানে কতখানি স্পিড যার এখানে তো দেখা লাগবো মানে বর্তমান আমরা বোট এখানে কতখানি স্পিডে যায় ওখানেও দেখাই আর মানে দেখতাম কতখানি স্পিডে যায়। আর ইন্যও দেখতে পারে আমরা দেখছি বর্তমান সাগরের মাঝে গড় এখান দেখো চাইরোর সাইড দিয়ে সাগর আর মাঝখানেও মানে গড় এখান দেখো ইটার গড়িখান জানি না আমরা বর্তমান কিন্তু দেখতে থাকো মানে কিলা সাইডের দ্বার সাগর আর মাঝখানেও গড় এখান, বুঝছো না। ও দেখা বুটে কিলা দৌড়ে বড় বড় গাছ দূরে দূরে যারও ইলে দেখাইলাম না আরও কিলাম মানে পানিয়ে দৌড়ার আমরা বুট যার তো
ফাইনালি আমরা জায়গায় খাই লিছি উঠি দেখতে পার গেট অফ ইন্ডিয়া খাই লাইছি তাজ হোটেল দেখতে পার খাই লাইছি আইয়া আর এখন তো আর লামাইয়া দিলাই মানে আধা ঘন্টা ঘুরাইছি এলিফ্যান্টা তোর যাইতাম টিকিট খাইছি না আর একদিন যাইমু রাইসকো দোকানও বর্তমান দেখতে থাকো বেশি বেশি করে লাইক শেয়ার ফলো করিও সারা মানুষ যাইতা করে খালি মানে ওয়েট করতে হইলে রাইসকো টিকিট পাবো না সব টিকিট বুক হয়ে গেছে দেখতে পারা ভিআইপি এখান পাইছে বর্তমান দিনও আর সব ফুল পূজা আইছে যে বান্ডা যা যখন আইছে দেখতে পারা ওখানে ঘুরা নিত মানুষ